হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আজকে আপনাদের সাথে আমার কিছু পাখি নিয়ে জয়েন করলাম। এটা আমার বাজিগার, অনেকগুলো আছে আমাদের কাছে। এটা আম্মু আব্বু পালে, অনেকগুলো বাচ্চা হচ্ছে খাঁচার ভিতরে। এখানে ডিম দিছে, এখানে কিছু আছে, এইখানে অনেকগুলো পাখি আছে আমাদের, এগুলো সবগুলো। এই খাঁচার ভিতরেও কিছু পাখির বাবু আছে, ওই যে কিছুটা দেখা যাচ্ছে হয়তোবা। এটা মেনটেনেন্স করে আব্বু আম্মুই। এটা আসলে অনেকগুলো ছিল, এখন কিছু কমে গেছে। আম্মাজানের জন্য, আম্মাজান অবশ্য এগুলো বেশি পছন্দ করেন না, কারণ এগুলো একটু নোংরা করে বেশি। আর এখানে আমার কবুতর আর অনেকগুলো ছিল, এখন অল্প কিছু আছে, সব ছাড়াই থাকে। ছাদে যখন পালতাম তখন অনেকগুলো ছিল, এখন শীতকাল বিধায় সব সেল করে দিছি। এখন দুই এক জোড়া আছে, বাকিগুলো বাইরে ঘুরতে গেছে। উনি ঘুরে মাত্র আসছে, একা একা খাঁচার মধ্যে, এখন উনি একটু চেতে আছে। উনি এখন একটু সাউন্ড করছে। এটা হলো আমার পায়রা, এটা লাভিং পায়রা। ওনার ডার্লিং এখন বাইরে ঘুরতেছে, উনি চলে আসছে বাইরে ঘুরে, তো ছাড়াই থাকে। উনি একটু রেগে আছে এখন, এতক্ষণ আমি ওকে একটু আদর করছিলাম। পানি খাবে মেবি, পানি ছিল না, মাত্র পানি দিলাম। আর ওনারা তো সারাদিন কিচিরমিচি করতেই থাকে। আর এটা হলো আমি, আপনাদের সাথে জয়েন করলাম। এটা আসলে আমাদের বারান্দাতেই পালি পাখি, তো ছাদে পালা যায় না, বারান্দাতে রাখা হয় বেশি। আর অনেকগুলো ছিল এখানে। এই যে এই খাঁচাটা দেখছেন, এটা আসলে কবুতরের খাঁচা না, আমি কবুতর পালি খোপে আমাদের ছাদে, এখন কবুতর নাই। তো এই খাঁচা তো পাখি ছিল, এইখানে তো আছেই, এইখানেও কিছু আছে, এখানে অনেক, হ্যাঁ এখানে অনেকগুলো পাখি আছে। ইয়েলো কালার, এখানে বাচ্চাও আছে ভিতরে। তো এগুলো মেনটেনেন্স আসলে আব্বু আম্মুই বেশি করে, আমার আসলে করা হয় না, কারণ সারাদিন ব্যস্ত থাকি, অফিস করি। তো আব্বু আম্মু এগুলো যত্ন করে সারাদিন। আর কবুতর এদিক দিয়ে বাইরে চলে যায়, আবার চলে আসে, এখানে সব খোলা আছে, ও একা একা চলে আসে। আরও দুই একটা আছে, আপাতত কবুতর তেমন নাই। তো ওরা ঘুরে মাত্র, ক্ষুদা লাগছে ব্যাক করছে, আর বাকিগুলো ঘুরতেছে বাইরে ছাদে হয়তো বা। আর ওনারা তো টোনাটনিরা সবাই জোড়া দুষ্টামি করে সারাদিন। তো এটা একটা জাস্ট একটা শর্ট ভিডিও ছিল আপনাদের সাথে আমার আসলে বাসার পাখিগুলো নিয়ে একটু ভিডিও করা আর কি। তো আরও কিছু পাখি ছিল অনেক আগে, এখন আসলে এগুলো পালা হয় না। আগে যখন সময় থাকতো, কলেজে পড়তাম, ভার্সিটিতে পড়তাম, তখন সারাদিন এগুলোই করতাম। কবুতর কোথায় আছে, কোথায় কোন ভালো কবুতর পাওয়া যায়, কোন কোন পাখি কেনা যায়, খরগোশ, হাবি জাবি, অনেক কিছু ছিল। তো স্যার এখন খাঁচা থেকে বের হয়ে গেছে অলরেডি। আসেন আসেন আসেন, রাখবেন না, উনি একটু রেগে আছে আর কি। আসেন, জানি না উনি কেন রেগে আছেন, উনি একটু ক্ষেপে আছেন আর কি। তো যাই হোক, নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ভালো প্লেসে আপনাদের সাথে আবার জয়েন করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আজকের জন্য টাটা।